খ দিয়ে হিন্দু ছেলে শিশুর নাম ও অর্থ। খাবির অর্থ ঈশ্বরের একটি নাম বা দক্ষ। খুশবন্ত অর্থ আনন্দ বা সুখ। খুল্লন অর্থ ছোট বা ক্ষুদ্র। খিতিশ অর্থ রাজা বা পৃথিবী। খুশন্ত অর্থ আনন্দে পূর্ণজে। খনিশ অর্থ গুণাবলী সম্পন্ন ব্যক্তি। খিদ্র অর্থ নেতা। খিমজি অর্থ রাজা। খাজিত অর্থ ভগবান বুদ্ধ। খাতিকর অর্থ মহিমান্বিত। খেম অর্থ সুখ ও শান্তিতে পূর্ণ। খরংশু অর্থ সূর্য। খোকন অর্থ আদরের ছেলে। খুশঙ্গ অর্থ আনন্দ। খালিল অর্থ আন্তরিক বন্ধু। খমূর্তি অর্থ স্বর্গীয় ব্যক্তি। খুশপ্রীত অর্থ আনন্দদায়ক। খেম্বীর অর্থ সাহসী। খরক অর্থ শুকনো খেজুর। ক্ষীর অর্থ সম্মান বা দয়া। খাজা অর্থ বুদ্ধিমত্তা। খাতিশ অর্থ খ্যাতি। খিমেশ অর্থ আনন্দপূর্ণ। খগেন্দ্র অর্থ পাখিদের ঈশ্বর। খিয়াংশ অর্থ ঈশ্বরের পুত্র। খলি অর্থ ঈশ্বরের বন্ধু। খরাজ অর্থ সর্বশ্রেষ্ঠ। খিয়ান অর্থ দৈব অনুগ্রহ। খেমলোক অর্থ আনন্দদায়ক ব্যক্তি। খেমপাল অর্থ যিনি শান্তিতে আনন্দিত হন। খুশমিত অর্থ খুশি বা আনন্দের বন্ধু। ক্ষীরোদ অর্থ যে ব্যক্তি দুধের সমুদ্রে বাস করেন। খেভাংশু অর্থ মহাজাগতিক রশ্মি। খেমসাঁদ অর্থ সৃষ্টিকর্তা। খুশ অর্থ খুশি বা সুখী। খুশদ্বীপ অর্থ আনন্দের দ্বীপ। খেমরূপ অর্থ সুখ ও শান্তির প্রতীক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।